পানির ঠান্ডা গন্ধ আর অবিরাম জল পড়ার শব্দ। আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গিয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে ঈশ্বর। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দ উৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী। আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমনটা পাই আমার মায়ের খোলা গলার গানে। আসলে রবীন্দ্রনাথের তিরোধান, চলে যাওয়া, কিন্তু আসলে যাওয়া নয়, তা যেন তার এক নতুন জীবনের পথে পাড়ি দেওয়া। এ যেন তার আরো এক জন্মান্তরে বলা যেতে পারে। এ যেন এক অন্যরকম যাত্রা পথের আনন্দ। আসলে বাঙালির মননে রবীন্দ্রনাথের যে স্থান, যে আশ্রয়স্থল, যে ভরসার জায়গা, যাকে সুখে দুঃখে সর্বত্র যিনি আমাদের আশ্রয় দেন, তিনি তো রবীন্দ্রনাথ। তাই কবিতিকার বেশ কিছু সদস্যদের যৌথ সম্মিলন সূচক একটি কাজ রবীন্দ্রনাথের 22শে শ্রাবণের দিনটিকে মাথায় রেখে, যদিও আমরা অবশ্যই সেই দিনটি থেকে এগিয়ে এসেছি, তবুও 22শে শ্রাবণের এই পর্বটিকে মাথায় রেখে আমাদের নিবেদন অনন্ত যাবে। এই সূত্র ধরেই রবীন্দ্রনাথের কথায় বলতে ইচ্ছে করছে, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত যাবে। তবু প্রাণ নিত্য ধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে, তরঙ্গ মিলায় যায় তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফুটে, নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্য লেশ, সেই পূর্ণতার পায় মন স্থান মাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত যাবে। তোমার
সংকটেরও কল্পনাতে হয়েও না ম্রিয়মান। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। হ্যাঁ, করোনা অতিমারিতে আমরা ম্রিয়মান বটে, কিন্তু ভয়মুক্ত করার জন্য যার কাছ থেকে আমরা মানসিক শক্তি পাই, যিনি আমাদের নিত্যসঙ্গী, বাঙালির আত্মপরিচয়ের যিনি অন্যতম এক স্তম্ভ, তিনি সবার ঠাকুর, প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। জীবদ্দশায় কবিগুরু দেখেছেন যুদ্ধ বিপর্যস্ত পৃথিবীতে মহাবিপর্যয়ের ত্রাস, মারণ ব্যাধির মহামারী, দুর্ভিক্ষ, মন্বন্তরে মানব সভ্যতার পরাজয়ের ভয়ঙ্কর ও বিব্রতকর এক চিত্র। তবুও তিনি মানুষকে আশ্বস্ত করেছেন, উজ্জীবিত করেছেন দুঃসময়ের মতো আরো অনেক কবিতায়, গানে লিখেছেন। দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মো, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। অপরাজিত মানুষের জয় আর প্রবল প্রতাপশালীর ক্ষমতা, মদমত্ততা, আত্মম্ভরিতার অবসান যে সত্য হবে, সে কথা মৃত্যুর অনেক আগেই তিনি বলে গিয়েছিলেন। প্রত্যাশা করেছিলেন মানব অভ্যুদয়ের মধ্যে দিয়ে নতুন জীবনের। লিখেছেন, অমারাত্রের দুর্গতরণ যত ধূলিতলে হয়ে যাবে ভগ্ন, নবজীবনের আশ্বাসে জয় হবে মানব অভ্যুদয়। রুদ্রের রোষেই আজ করোনা অতিমারিতে এত মৃত্যু, এত ঝড়, এত ঝঞ্ঝা। এই মৃত্যু মানবেরই পাপের প্রায়শ্চিত্ত। তাই নতুন বন্দরে নোঙর করতে হলে সে মৃত্যুকেও বরণ করতে হবে এবং অকম্পিত বুকে বলতে হবে, ভয়কে জয় করার জন্য তার প্রকাশ সূর্যের মতো কুহেলিকা উদ্ঘাটন করেছে। রিক্ত, ব্যর্থ, শূন্য মানুষকে আজও তিনি বিস্ময়ে উজ্জীবিত করে চলেছেন। কবিগুরুর প্রয়াণ দিবস মানে তার চলে যাওয়া নয়, মৃত্যুতে সব শেষ এ কথা তিনি কোথাও বলেননি। তাই এই মৃত্যু এক জন্মান্তর, বলা ভালো উদযাপনের দিনও বটে। তাই কবিটিকার নিবেদনে তবু অনন্ত জাগে। দিনটা ছিল 1941 সনের সেই ঝড়ো ঝড়ো অথচ বুক 7ই আগস্ট, যার বাংলা নাম 22শে শ্রাবণ। তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে, সেই মাটিতে উদাসীন, নির্মম, কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না। সেই বয়স, সেই সময়। জানতাম তিনি কলকাতায় আনিত, চেতনা অচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন। প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয়, আর তার উপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা, যারা দূরবাসী, আচার্য জনের একলব্য শ্রেণীর। কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার রৌদ্রাভ শুভ্র রূপ দেখা দেয়, তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা, প্রায় প্রত্যহ একটি। অবিশ্বাস্য সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতী পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা। আর অজ্ঞাত অগণিত আমরা তখনও কি সেই প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে, কিংবা সত্যবানের মতো তারও প্রাণ প্রত্যর্পণে বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি? জীবন মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে, কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার। ইতিহাস কি নিজেকে আবৃত করতে পারে না আবার? পারে হয়তো, করেনি। খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই অমোঘ সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল, রবি অস্তমিত। দূর হতে ভেবেছিল মনে দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা,
দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। মুহূর্তে সব কাজ থেমে গেল। কলকাতার শহর উপচে পড়ল রাস্তায়, স্কুল কলেজ শূন্য, রাজকার্য অর্থহীন হয়ে গেল। উকিলের সামলা, পাত্রীর আলখাল্লা, হলুদ আর গেরুয়া রঙের উত্তরীয়, গোলটুপি, বাঁকা টুপি, পাগড়ি, কেউ চলছে, কেউ ছুটছে, কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে। থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে। ঢেউয়ের পর আসছে ঢেউ, ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়েও যাচ্ছে। সেই ঢেউয়ের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা মিলেমিশে একাকার। তারই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক। অথবা সবার আগে আগে ওই যে তিনি নিজেই বুঝি চলেছেন, চলে গেলেন। এমন নয় যে অকাল মৃত্যু, এমন নয় যে অপ্রত্যাশিত, তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর খুলে গেল। রবীন্দ্রনাথ নেই, কি আমাদের ভালোবাসবেন, শাসন করবেন, কাকে আমরা উত্ত্যক্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে, যা শুধু তাঁরই হাতে রত্ন হয়ে উঠত। স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন, তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে? জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায়, আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন, আমাদের জীবনে ও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন স্বীয় মর্যাদা। এতক্ষণ শক্ত ছিলাম, না পারছি সদ্য সৃষ্ট শূন্যতাকে পূরণ করতে, না আছে শক্তি তবু শূন্য শূন্য নয় বলতে। কিন্তু যেই চোখে পড়ল টেবিলের ওপর রাখা তার সঞ্চয়িতা কাব্য সংকলনটি, সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না। একটা আঘাত ভিতরটাকে আমূল কাঁপিয়ে দিয়ে গেল, যেন দেখাটুকুরই অপেক্ষায় ছিলাম। প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লিভ ফর দি বলে ভেঙে পড়া জননীর মতো। কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হলো অনাথ, পিতৃহীন। স্রষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কি করুণ। আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতায়, মনের দিগন্তে আর কালো কোমল ছায়ায় টের পাচ্ছি ঢেকে যাচ্ছে সূর্যগ্রাসের সময় যেমন ঢাকে। অঝোর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই, সেই জলধারা ঠাঁই নিয়েছে ঘরে ঘরে টলমল মনের বর্মণে। পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ, তখন বহ্নিমান চিতা জ্বলছিল গঙ্গার কোলে। যখন রব না আমি মর্ত কায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথায় চৈত্রের শালবন। হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে পুচ্ছ নাচায়, যত পাখি গায়, ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়। কত যাওয়া কত আশা ওই ছায়া তলে, আনমনে নেয় ওরা সহজে, মিলাই নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নাই। আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শত বর্ষ পরে, আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ। আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ, অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে। আজি হতে শত বর্ষ পরে। শিশু বয়সের লঘু জীবন বড় বড় মৃত্যুকেও অতি সহজে পাশ কাটাইয়া ছুটিয়া যায়, কিন্তু অধিক বয়সে মৃত্যুকে অত সহজে এড়াইয়া চলিবার পথ নাই। তাই সেদিনকার সমস্ত দুঃসহ আঘাত বুক পাতিয়া লইতে হইয়াছিল। জীবনের মধ্যে কোথাও যে কিছুমাত্র ফাঁক আছে তাহা তখন জানিতাম না। সমস্তই হাসি কান্নায়
একেবারে নিরেট করিয়াব না। তাহাকে অতিক্রম করে আর কিছুই দেখা যাইত না। এমন সময় কোথা হইতে মৃত্যু আসিয়া এই অত্যন্ত প্রত্যক্ষ জীবনটার একটা প্রান্ত যখন মুহূর্তের মধ্যে আঁক করিয়া দিল, তখন মনের মধ্যে সে কি ধাঁধাই লাগিয়া গেল। চারিদিকে গাছ পালা, মাটি, জল, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা তেমনি নিশ্চিত সত্যেরই মতো বিরাজ করিতেছে। অথচ তাহাদেরই মাঝখানে, তাহাদেরই মতো যাহা নিশ্চিত সত্য বলিয়া মনে করিয়াছিলাম, সেই নিকটের মানুষ যখন নিমেষের মধ্যে স্বপ্নের মতো মিলাইয়া গেল, তখন সমস্ত জগতের দিকে চাহিয়া মনে হইল, এ কি অদ্ভুত আত্মখণ্ডন! যাহা আছে এবং যাহা রহিল না, উভয়ের মধ্যে কোনো মতে মিল করিব কেমন করিয়া? পূর্ণ হয়েছে বিচ্ছেদ যবে ভাবিনু মনে, একা কথা চলিতেছিলাম নিষ্কারণে। শ্রাবণের মেঘ কাল হয়ে নামে বনের শিরে, খর বিদ্যুৎ রাতের বক্ষ দিতেছে চিরে। দূর হতে শুনি বারুণী নদীর তরল রব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। এমনই রাত্রে কতবার মোর বাহুতে মাথা, শুনেছিল সে যে কবির ছন্দে কাজরি গাথা। রিমিঝিমি ঘন বর্ষণে বন রোমাঞ্চিত, দেহে আর মনে এক হয়ে গেছে যে বাঞ্ছিত। এলো সেই রাতে বহি শ্রাবণের সে বৈভব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। দূরে চলে যায় নিবিড় রাতের অন্ধকারে, আকাশের সুর বাজিছে শিরায় বৃষ্টিধারে। যথি বন হতে বাতাসেতে আসে সুধার স্বাদ, বেণী বাঁধনের মালায় পেতেন যে সংবাদ। এই তো জেগেছে নবমালতীর সেই সৌরভ, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। ভাবনার ভুলে কোথা চলে যাই অন্য মনে, কত সংগীত কত জানাইছে যে বাতায়নে। শুনিতে পেলেন সেতারে বাজিছে সুরের দান, অশ্রুর জলে আভাসে জড়িত আমারই গান। কবিরে ত্যাজিয়া রেখেছ কবির এ গৌরব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে। ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না। সে কোথায় গেল ফিরে এলো না। সে যেতে যেতে চেয়ে গেল, কি যেন গেয়ে গেল। তাই আপন মনে বসে আছি কুসুম মনেতে। তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। সে ঢেউয়ের মতো ভেসে গেছে চাঁদের আলোর দেশে গেছে। সে ঢেউয়ের মতো ভেসে গেছে চাঁদের আলোর দেশে গেছে। যেখান দিয়ে
ভেসে গেছে, হাসি তার রেখে গেছে রে। মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে। আমি কোথায় যাব, কোথায় যাব ভাবতেছি তাই একলা বসে। সে চাঁদের চোখে বুলিয়ে গেল ঘুমের ঘোর। সে প্রাণের কোথায় দুলিয়ে গেল ফুলের ডোর। কুসুম বনের উপর দিয়ে কি কথা সে বলে গেল। ফুলের গন্ধ পাগল হয়ে সঙ্গে তারি চলে গেল। হৃদয় আমার আকুল হলো, নয়ন আমার মুদে এলো রে। কোথা দিয়ে কোথায় গেল সে, আমার প্রাণের পরে চলে গেল কে। দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে। বিষকে বিষের দাহ দিয়ে দহন করে মারতে হবে। জ্বলতে দে তোর আগুনটারে, ভয় কিছু না করিস তারে। ছাই হয়ে সে নিভবে যখন, জ্বলবে না আর কভু তবে। এড়িয়ে তারে পালাস না রে, ধরা দিতে হোসনে কাতর। দীর্ঘ পথে ছুটে কেবল দীর্ঘ করিস দুঃখটা তোর। মরতে মরতে মরণটারে শেষ করে দে এক্কেবারে। তারপরে সেই জীবন এসে আপন আসন আপনি হবে। দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে। সন্ধ্যা হয়ে এসেছে, আকাশ মেঘে অন্ধকার। গুরু গুরু মেঘ ডাকছে এবং ঝোড়ো হাওয়ায় তীরের বনঝাউগুলো দুলে উঠছে। বাঁশঝাড়ের মধ্যে ঘন কালির মতো অন্ধকার এবং জলের উপর গোধূলির একটা বিবর্ণ ধূসর আলো পড়ে এক অস্বাভাবিক উত্তেজনার মতো দেখতে হয়েছে। আমি ক্ষীণালোকে কাগজের উপর ঝুঁকে পড়ে চিঠি লিখছি। উচ্ছৃঙ্খল বাতাসে টেবিলের সমস্ত কাগজপত্র উড়িয়ে ছড়িয়ে ফেলবার উপক্রম করছে। ছোট নদীটির উপরে ঘন বর্ষার সমারোহের মধ্যে একটি চিঠি লিখতে ইচ্ছা করছে। মেঘলা গোধূলিতে নিরালা ঘরে মৃদুমন্দ স্বরে গল্প করে যাবার মতো চিঠি। কিন্তু এটা একটা ইচ্ছা মাত্র। মনের এইরকম সহজ ইচ্ছেগুলি বাস্তবিক দুঃসাধ্য। সেগুলি হয় আপনি পূর্ণ হয়, নয় কিছুতে পূর্ণ হয় না। তাই অনেক সময় যুদ্ধ জমানো সহজ, গল্প জমানো সহজ নয়। ভুলে যাই থেকে থেকে, ভুলে যাই থেকে থেকে, তোমার আসন পরে বসাতে চাও না আমাদের হেকে হেকে। ভুলে
ডেকে ডেকে ভুলে যাই থেকে থেকে, ভুলে যাই থেকে থেকে। মোদের প্রাণ দিয়েছ আপন হাতে, মান দিয়েছ তারি সাথে, প্রাণ দিয়েছ আপন হাতে, মান দিয়েছ তারি সাথে, থেকেও সে মান থাকে না যে, লোভে আর ভয়ে লাজে, থেকেও সে মান থাকে না যে, লোভে আর ভয়ে লাজে। ম্লান হয় দিনে দিনে, ম্লান হয় দিনে দিনে, যায় ধুলাতে ঢেকে ঢেকে, ভুলে যাই থেকে থেকে, ভুলে যাই থেকে থেকে। তোমার আসন পরে বসাতে চাও না আমাদের, হেঁকে হেঁকে ভুলে যাই থেকে থেকে, ভুলে যাই থেকে থেকে, ভুলে যাই থেকে থেকে। মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকার উদ্যমান আলোয় শহরের নিষ্পদীপ রাত শ্রাবণে সমাচ্ছন্ন। আলো নিবল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনই দিনে, এমনই শ্রাবণ ঘন গহন মোহে, কানন ভূমি যখন পূজনহীন, সকলের ঘরে যখন দুয়ার দেয়া, একলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে। শহরে তো অশুভ, শহরে তো অসম্ভব। পথিকের বাঁধা পথ আরো বেঁধে দেওয়া হয়েছে। কলুটোলা স্ট্রিট, কলেজ স্ট্রিট, কর্নওয়ালি স্ট্রিট হয়ে পথিক যাবে। তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ফিরছে। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুমকে তনজয় রথ। মনে হলো কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান। টলছে যত তাদের পা, দুলছে তত রথের বিজয় কেতু। হায় রে, যেন লটপট করে বাঘ ছাল, যেন বিষ রহি রহি গরজে। বাঁধা পথে অগণ্য নগণ্যের জনতা তারই বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যু সন্দন। তার কলুটোলা স্ট্রিট, কলেজ স্ট্রিট, কর্নওয়ালি স্ট্রিট পার হয়ে সেই জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু। পলকের তরে চোখে পড়ল তোমার মুখ। মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু। মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন, তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত। তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল, তাতে রচিত হলো তোমার মাল্য। করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম, বিদায় বন্ধু, বিদায়। মরণের হাতের লীলা কমল তুমি,
চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে, সত্য ছেঁড়া সহস্র দলবদ্ধের মতো ভেসে শোকের বাঁক দরিয়ায়, অগণিত নবননীর নাগালের বাইরে পরমভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল। আমি ফুল নেই নে বন্ধু, আমার পথে ফুলের দোকান পড়ে না। আমি শুধু বলতে এসেছিলাম, হৃদয় বন্ধু শোনক বন্ধু মোর। কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো, তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি। ফেরার পথে পরাজয়ের জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না, শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে। আজি পিঞ্জরের ভুলাবারে কিছু নাহি রে। আর সাথে সাথে রিক্সাওয়ালার ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ।